অনেক সময় রান্না শেষ না হতেই রাইস কুকারের সুইচ দেখবেন অটো উঠে যায়, বারবার উঠে যাচ্ছে। আপনি এই যে ওয়ার্ম লাইট, তারপরে আপনি কুক সুইচ দেওয়ার পরে দেখবেন যে এটা উঠে যাচ্ছে। তো এটা মেন সমস্যা হচ্ছে যে এখানে মাঝখানে একটা গোল সিলভার কালার সুইচ দেখতে পাচ্ছেন, এটি মেন সমস্যা, অর্থাৎ এটিকে চেঞ্জ করতে হবে। এখানে আমরা এই রাইস কুকারের পিছনে একটা স্ক্রু আছে, এটি খুলব, তারপর আমরা দেখব যে কোন অংশটা চেঞ্জ করা লাগবে। তো আমি খুলে নিলাম এবং এই মাঝখান থেকে দেখেন অটো সুইচের সাথে আরেকটা সুইচ, এটা স্ট্যান্ড সুইচ বা বার সুইচ বলে, এটা কানেক্টেড আছে। এখান থেকে আমি এটা খুব সাবধানে খুলে নিব। দুই সাইডে দুটি ক্লেম আছে, ক্লেমটা চাপ দিলেই অটোমেটিক নিচের দিকে নেমে যাবে। আর এটা মার্কেট থেকে কিনতে পাওয়া যায় এরকম 130 টাকা থেকে 150 টাকা, এরকম দোকান ভেদে বা মার্কেট ভেদে এটার দাম একটু চেঞ্জ হয়। এবং এটার রেঞ্জ থাকে 120 অ্যাম্পিয়ার থেকে 160 অ্যাম্পিয়ারের মধ্যে। আমি 150 অ্যাম্পিয়ারের একটি অটো সুইচ, অটো ম্যাগনেটিক সুইচ আমি কিনে নিয়ে এসেছি। তা আমি আপনাদেরকে এটা লাগানোর পদ্ধতিটা দেখাবো। দেখেন এখানে খুবই সহজ, একেবারে ভিতরের সাইড থেকে আমি এটা উপরের দিকে তুলে এই ক্লেমের সাথে মাঝখানে যে ফাঁকা ছিদ্র সেখানে ঢুকিয়ে তারপর আমি জাস্ট এটা সমান করে দিব যেন এটা পড়ে না যায়। একটা নোজ মাল্টিপ্লায়ার দিয়ে আমি এটাকে সমান করে দিচ্ছি। তারপর জাস্ট আমি দেখেন এটা ক্লেমটাকে আটকে দিয়ে আমি পেছন সাইডটা আবার আগের মতো করে স্ক্রু লাগিয়ে দিব। এখন দেখেন আমরা সুইচ দিব এবং এখানে দেখেন কুক লাইট জ্বলেছে এবং রান্না শেষ না হওয়া পর্যন্ত এই সুইচ আর অটো উঠবে না।